আমরা হঠাৎ করে এই শহরে ঠিক ঋতু পরিবর্তনের মতোই উদয় হই। নতুন করে আমাদের আলাপচারিতা শুরু হয় আবার। নাম না জানা আলো হয়ে নেমে পড়ি ব্যস্ত রাস্তাগুলোতে। সম্পর্কটা আমাদের বেশ নিবিড়। আবার হঠাৎই ঋতুর শেষে শীতের পরে সেই পরিযায়ী পাখি হয়ে যাই আমরা। সেই পরিযায়ী পাখি যারা গন্তব্য বদলায়, চলে যায় পশ্চিমে নিজেদের দায়িত্বে। আমরা একদিন এই অচেনা আকাশে টানা মেলেছিলাম। কি উৎফুল্লতা ছিল সেদিন আমাদের। আর আজও আমরা অচেনা আকাশে চেষ্টা করি ডানা মেলার। পেছনে ফেলে যাই অর্ধেক বলা কিছু কথা, অনেক গভীর নিবিড় দায়িত্ব। এই শহরে যখন ঋতু বদলায়, শহরের গায়ে লাগে এক অদ্ভুত আমেজ। কৃষ্ণচূড়া নতুন করে লাল হয় আমার গোলাপগুলো, আর ধুলোয় মুছে যায় আমার পুরনো বারান্দার সেই রেলিং। হাওয়ায় মেশে অচেনা সম্ভাবনার গন্ধ। সবাই যেন প্রস্তুত পুরনো অভিমান ভাঁজ করে তুলে রেখে নতুন করে নবীনকে বরণ করতে। কিন্তু মানুষ কি পারে এত সহজে? মানুষ কি পারে সত্যি এত সহজে রাস্তাঘাট বদলাতে? হয়তো রাস্তাঘাট বদলাতে পারে, তো সেই রাস্তাঘাটে মানচিত্রে নতুন কোনো পথ আঁকা যায় কি? আমার উত্তর হয়তো না। তবু হৃদয়ের ভেতরে যে মোড় ঘুরেছিল একদিন, তার দাগ উঠিয়ে দেওয়া যায় না বা মুছে যায় না। হয়তো কোনো এক হঠাৎ সকালে আমিও পথ পাল্টেছিলাম, আর ভাবিনি সে বদল এতটা দীর্ঘশ্বাস হয়ে ফিরে আসবে রাত্রির নিঃশব্দে। আজ যখনই শহরটা ঋতু বদলায়, যেমন হাসে, আমি তো তেমন করে পারি না, কারণ আমার অন্তরের ঋতু এখনো সেই অসমাপ্ত বিদায়ের কাছে আটকে আছে। আমি জানি এ পরিবর্তন মানেই শেষ নয়। কখনো কখনো তা কেবল এক নতুন ভোরের আগে দীর্ঘ একটা নিঃশ্বাস। ঠিক যেন দুটি পাহাড়ের দূরত্ব যেমন মিটিয়ে দেয় সেই আঁকা বাঁকা চলা রাস্তাতে বানানো সেতুটা, তেমনি কোনো একদিন আমরাও হয়তো সাহস করে দূরত্বের ওপর ফেলেছিলাম শব্দের একটা কাঠ, বিশ্বাসের একটা দড়ি, আর ভালোবাসার অসংখ্য পেরেক। হয়তো সেতুটা আমাদের খুব নিখুঁত ছিল না, তবু ছিল পারাপারের একটা স্বপ্ন। হয়তো সেতুটা আমাদের খুব নিখুঁত ছিল না, চেষ্টা করেছিলাম তাকে তৈরি করার পারাপারের একটা যোগ্য। ঠিক তারপরই নেমে এলো ঘন বর্ষণ, তীব্র অঝোর অবিরাম। অভিমানের সেই জল বাড়তে বাড়তে একসময় ভেঙে দিল সেই সেতুটা, ভাসিয়ে নিয়ে গেল কত অর্ধেক বলা কথা, অর্ধেক বোঝা অনুভব। পাহাড়ের মাঝে তখন কেমন একটা মন খারাপ নেমে এসেছে। হাওয়া থমকে গেছে, মেঘ নিচু হয়ে বসে আছে, আর প্রতিধ্বনি ছাড়া কিছুই যেন ফেরত আসছে না আমার জীবনে। আমরাও হয়তো খানিকটা সেরকমই। এক সময় আমরা খুব মন দিয়ে সেতুটা করি,
তারপর তাকে বর্ষায় হারাই, তবু দুপাশে দাঁড়িয়ে থাকি সেই নিজ নিজ উচ্চতায় পাহাড়টার মতো। আমরা অপেক্ষা করি হয়তো আবার কোনো একটা শুকনো দিনে নতুন করে কাঠ জোগাড় করব, নতুন করে শিখব দূরত্ব পেরোতে। আমি যে তোমায় ভীষণ মিস করি তা ঠিক দুই পাহাড়ের অপেক্ষা করার অভ্যাস রামধনুর জন্য। বৃষ্টি নামে, কুয়াশা নামে, মেঘ এসে জড়িয়ে ধরে তাদের কাঁধ, তবুও তারা জানে সব অপেক্ষার শেষে একদিন ভেসে উঠবে আকাশে সেই রামধনু, আর তৈরি হবে একটা রঙিন সম্পর্কের সেতু। আমার মনটাও তেমন দিনের ভিড়ে শক্ত স্থির নীরব পাহাড়ের মতো, আর রাত্রে যেন বহমান একটা নদী। কিন্তু অন্তরে বর্ষার জলে ভিজে থাকা আমি। রামধনু যেমন ছোঁয়া যায় না, তবু তার জন্য আকাশ জুড়ে আকুলতা থাকে, তেমনি তোমায় আমি স্পর্শ করতে না পারলেও তোমার উপস্থিতির রং আমার আকাশকে করে দেয় আবার রঙিন। পাহাড়টা রামধনুকে ডাকে শব্দ না করে, শুধু দাঁড়িয়েই থাকে বিশ্বাস নিয়ে। ঠিক তেমনি আমিও হয়তো কম কথা বলে অপেক্ষা করি। আমার অপেক্ষাটা হচ্ছে তীব্র সেই সাতরঙা আশায় ভরা রামধনুটার মতো। হই না আমরা সেই পরিবর্তনের ঋতু, তাও তো জীবনের একটা অঙ্গ। আমরা হতেই পারি পরিযায়ী পাখি, যা দিনের শেষে নিজ নিজ গন্তব্যে ফিরে যায়। আমরা হতেই পারি সেই দুটি পাহাড় যারা সম্পর্কের সেতুটার জন্য অপেক্ষা করে থাকে। আমরা হতে পারি সেই পাহাড়টা যারা শত বর্ষা পেরিয়ে রামধনুর আশায় আশায় বেঁচে থাকে।